আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি টয়োটা রাশ গাড়ি রিভিউ দিচ্ছি। এটি হচ্ছে 2006 মডেলের একটি গাড়ি, আর এই গাড়িটিতে রয়েছে এলপিজি সিস্টেমের ব্যবহার। অকটেন এবং এলপিজি দুটি সমন্বয়ে গাড়িটি ইউজ করতে পারবেন। যথেষ্ট কোয়ালিটিফুল, ফ্রেশ, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম। গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনারা দেখতে পাচ্ছিলেন। গাড়িটির সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির ভিগু বাম্পার ইনস্টল করা রয়েছে এবং এখানে স্পয়লার অপশন দেখতে পাচ্ছি, উপরে রুফ বার রয়েছে। যথেষ্ট কোয়ালিটিফুল এবং লাইটিংয়ের মধ্যে রয়েছে একটি নিকেল ক্যাচিংয়ের অপশন এবং ব্যাকডালাতে রয়েছে স্মার্ট একটি ব্যাকডালাতে টায়ার সিস্টেম সহ। আর ব্যাকডালাতে টায়ার থাকলে একটি যে কোনো জিপের দেখতে গেটআপটা অনেক বেশি বৃদ্ধি পায়। দেখছিলেন সেই সুন্দর কোয়ালিটি 2006 মডেলের একটি রাশ গাড়ি। আমি গাড়িটির ফুল ভিউটা দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করবো। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমি গাড়িটির প্রত্যেকটা পার্ট আপনাদেরকে আমি বলবো। এখানে একটি স্টিকার রয়েছে ব্ল্যাকের সঙ্গে হোয়াইট, যার কারণে গাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা দরজার সঙ্গে এরকম সুন্দর ভিট রয়েছে, নিকেল ভিট রয়েছে এবং নিকেল হ্যান্ডেল রয়েছে চারটি দরজার সঙ্গে। চারটি রেনশেড রয়েছে এবং সাইডে রয়েছে রাশ লেখা অনেক কোয়ালিটিফুল একটি ফুট স্টেপের অপশন। এই পাদানি থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আমি যদি একটু টায়ারের ব্যাপারে বলি, প্রত্যেকটা টায়ারের অবস্থা ভালো রয়েছে এবং স্মার্ট অ্যালোরিমের অপশন রয়েছে এবং সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। একদম চকচকে ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা রাশ গাড়ি আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি একটু ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে একটি অ্যান্টেনা সিস্টেম রয়েছে। এটি কিন্তু একটি আধুনিক ফিটিংস রাশ গাড়ির সঙ্গে। সামনের এবং পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটার স্টিকার সহ আমরা পেয়ে যাব এবং লাইটগুলো হচ্ছে এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং সামনেও রয়েছে অনেক কোয়ালিটিফুল একটি ভিগু বাম্পার। আর এই বড় ভিগু বাম্পারটি থাকলে গাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পায়। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ডান দিকের ফুল ক্রসিং ভিউ। আমি একটু গাড়িটির সাইডের ভিউটাও দেখাতে চাই। একদম চকচকে ফ্রেশ একটি রাশ গাড়ি আপনারা দেখতে পাচ্ছিলেন এবং ভিতরের ভিউটাও কিন্তু খুব বেশি সুন্দর হবে। এখানে আমরা যে সুইচটির সিএনজির যে সুইচটি থাকে সেটি আমরা খুলে রেখেছি, কারণ এটি একটু ডিস্টার্ব ছিল। আমরা নতুন সুইচ আপনাদেরকে ইনস্টল করে দিব, সেই অপশনটিও দেখিয়ে রাখছি আপনাদের। সরি, সিএনজি না, এলপিজির। এবং গাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশন, এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে। সিট কভারগুলো যথেষ্ট ফ্রেশ ফিটিং লেদার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে এবং গাড়িটির পিছনের দরজাটি খুলে আমি ভিতরটা দেখাই। অনেক বেশি স্পেস দেখতে পাচ্ছেন। গাড়িটির হেডরেস্টের সঙ্গে মনিটরের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে এবং এখানে আমরা পিছনেও হেডরেস্ট পেয়ে যাচ্ছি। আমি একটু গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখছিলেন টয়োটা রাশ গাড়ি 2006 মডেল। এখানে একটি ওয়েফার সিস্টেমও রয়েছে। আমি একটু গাড়িটির ব্যাকডোরটি খুলে ভিতরটা দেখাতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি এলপিজি সিস্টেম, 60 লিটার এলপিজি। আপনি যদি একবার এলপিজি লোড করেন মিনিমাম 300 কিলো ঢাকা শহরে ইউজ করতে পারবেন। এটি একটি 60 লিটারের এলপিজি সিলিন্ডারের বোতল আমরা দেখতে পাচ্ছি। গাড়িটির ভিতরের সেই সিলিংয়ের ভিউটা যদি দেখায়, একদম চকচকে ফ্রেশ সিলিংয়ের ভিউ দেখতে পাচ্ছেন টয়োটা রাশ এই গাড়িটির সঙ্গে। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এই ব্যাপারটি আপনাদেরকে ইনশিওর করছি। 2006 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007 সালে। যথেষ্ট কোয়ালিটিফুল 1500 সিসির একটি জিপ গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 12,90,000 টাকা। এই গাড়ির আস্কিং প্রাইস হবে 12,90,000, তবে প্রাইসটি আর একটু কমানো যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপারকার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।